নমস্কার। রম্যগল্পমালার পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ পরিবেশন করছি ছন্দের জাদুকর কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা পাগলা ঝোরা। ছবি সংগৃহীত। কবিতা পাঠে আমি রম্য মাইতি। আজকের কবিতা পাগলা ঝোরা। তোমরা কি কেউ শুনবে না গো পাগলা ঝোরার দুঃখ গাথা? পাগল বলে করবে হেলা মর্ম ব্যথা। জন্ম আমার হিমুরসে, কুলে আমার তুল্য নাই। সিন্ধু নদের সদর আমি, গঙ্গা দিদির পাগল ভাই। বরফ মরুর একলা জীবন, ভালো আমার লাগতো না রে। লুকিয়ে উকি তাই তো দিতাম নিচের দিকে অন্ধকারে। সুরসুরিয়ে গুড়গুড়িয়ে বেরিয়ে এসে কৌতূহলে গড়গড়িয়ে গড়িয়ে গেলাম, ছড়িয়ে পড়লাম শূন্যতলে। পিছল পথে নাইকো বাধা, পিছনে টান নাইকো মোটে। পাগলা ঝোরার পাগল নাটে নিত্য নূতন সঙ্গী জোটে। লাফিয়ে পড়ে ধাপে ধাপে, ঝাঁপিয়ে পড়ে উচ্চ হতে। চড় চড়িয়ে পাহাড় ফেরে, নৃত্য করে মত্ত স্রোতে। তরল ধারায় উড়িয়ে ধুলি, জুড়িয়ে দিয়ে হাওয়ার জ্বালা। জটার পরে জড়িয়ে নিয়ে বিনি সুতার রাসনামালা। 100 যুগের বনস্পতি, বাকল ঝাঁঝি সকল গায়ে। মরমরিয়ে উপড়ে ফেলে স্রোতের তালে নাচিয়ে তাই। গুহার তলে গুমড়ে কেঁদে, আলোয় হঠাৎ হেসে উঠে। ঐরাবতের বৈরী হয়ে কৃষ্ণমৃগের সঙ্গে ছুটে। স্তব্ধ বিজন যোজন জুড়ে ঝঞ্ঝাঝড়ের শব্দ করে। অসাড় প্রাচীন জড় পাহাড়ের কানে মোহন মন্ত্র পড়ে। পরাণ ভোরে নৃত্য করে মত্ত ছিলাম স্বাধীন সুখে। ছন্দ ছাড়া আজকে আমি যাচ্ছি মোরে মনের দুঃখে। যাচ্ছি মোরে মনের দুঃখে, পূর্ব সুখে স্মরণ করে। ঝাড়ির মুখে ঝরার মতন শীর্ণ ধারায় পড়ছি ঝরে। চক্রী মানুষ চক্র ধরে ছিন্ন করে আমার দেহ, ছড়িয়ে দিলে দিক বিদিকে। নাইকো দয়া, নাইকো স্নেহ। আমি ছিলাম আমার মতন পাহাড় কোলে নির্বিবাদে। মানুষ ছিল কোন সুদূরে, স্বাধীনবাদ তাদের সাধে। তবুও শিকল পরিয়ে দিলে, রাখলে আমায় বন্দি বেশে। ক্ষুদ্র মানুষ, স্বল্প আয়ু, আমায় কিনা বাঁধলে শেষে। কৌশলে সে ফাঁদ ফেঁদেছে, পারিনে তাই ছিঁড়তে বলে। শীর্ণ হয়ে যাচ্ছি ক্রমে, পড়ছি গলে অশ্রু জলে। আগে আমায় চিনত যারা, বলছে শোনো, যায় না চেনা। বাজবে কবে প্রলয় বিষাণ, মুখে আবার উঠছে ফেনা। বিকল পায়ের শিকলগুলো কতদিন সে থাকবে আরো। রুদ্র তালে নাচব কবে, তোমরা কেহ বলতে পারো? কেমন লাগলো আজকের কবিতা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। কবিতাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা সাথের গল্প কবিতা শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।